Hello, Assalamualaikum everyone. Good evening. Welcome to the Akatsuki Speaking Class. This is teacher Tamil Alum Daria. Today we have classes to class. Good evening. Good evening. Good evening. How is everyone speaking? Good evening. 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 And all are happy and cheerful. Thank you, Abba. I'm doing fantastic. Thank you for asking and thank you for joining in the class. Let's start our class for today. Let's go. Happy evening. What we have for our lesson today. And before starting, I would like to mute you all. When I will start the story, then I will unmute you, okay? And in the meantime, no one should unmute, okay? It's a small request to you all. Okay, let's go to our lesson for today. Our today's lesson name is friendship. আমাদের সবার ফ্রেন্ড আছে না কম বেশি সবার ফ্রেন্ড আছে বেস্ট ফ্রেন্ড আছে yes মিস আছে স্কুলের ফ্রেন্ড আছে কাজিন ফ্রেন্ড আছে মিস আবার দেখা যায় আই হ্যাভ Neighbor, neighbor, their mother friend, okay, actually, we are only jaga games kheli, actually football kheli, cricket kheli, shekhane amader friends thake, okay, so I will do this lesson is about the friendship, okay, okay, everyone, now look at the screen first, I will read the story to you all, then I will explain the story to all of you, and after doing this one, we will go to the question answer. And after this part, we have another part from here. That is our grammar part. Today, we will do the simple future tense. Then another part, this is about adjective. And after doing this one, this is about fill in the blanks with adjective. Previous one, find out the adjective, underline the adjective. And this is fill in the blanks with adjective. Then we have tongue twister. We have riddle. This is all about today. Okay. Okay, now all of you look at the screen. Wait, this is not the first slide. Okay, I'd like to mute everyone. Shobai to mute thakun kotha finish korechi. Jokhon discuss korbo tokhon unmute kore debo. Just 2 minutes, everyone get muted. Okay. Our today's story is about the friendship. We all know we have the friendship. Many friends in our classes, at our home, like your neighbors, in the field, the person whom do we play, the boys or girls whom do we play? We play the running, we play the football, cricket with them. Those are also our friends. We also have some best friends among our all the friends. Today's story is all about friendship. Friendship is believing in each other. Friendship is caring, sharing, and sticking to the truth. There are many ways to show friendship. The bus was coming soon and Ron didn't have his stuff packed. He was having a hard day. Tim and Dan helped Ron pack his stuff up quickly so he could make it to the bus on time. They were showing their friendship for Ron. Karen's best friend, Tara, was in the hospital. She had all of her classmates, Tara, get well cards. Then she visited her friend in the hospital. Tara's other friends were scared to see her when she was sick. But Karen cared about Tara and stuck with her no matter what. Karen was a good best friend. Okay, now I'm going to explain the story in Bengali. Ami ekhon banglay pura story ta tomaderke প্রথম থেকে লাস্ট পর্যন্ত বুঝিয়ে দেব যেখানে যেখানে আন্ডারলাইন করছি দেখো এখানে তিনটা প্যারা আছে নাও আমরা এখন ফার্স্ট প্যারাতে যাচ্ছি পাচ্ছি না ফ্রেন্ডশিপ ইজ বিলিভিং বিলিভিং মানে হচ্ছে বিশ্বাস করা ইন ইচ আদার একজন আরেকজনকে বিশ্বাস করা ফ্রেন্ডশিপ ইজ কেয়ারিং কেয়ার করা মানে ফ্রেন্ডের যত্ন নেওয়া শেয়ারিং একজন আরেকজনের জিনিস শেয়ার করা এন্ড স্টিকিং টু দ্যাট মানে হচ্ছে একসাথে একজন একটা ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ড কে বিশ্বাস করে
ফ্রেন্ডশিপ ইজ কেয়ারিং, ফ্রেন্ডশিপ মানে হচ্ছে একজন আরেকজনের যত্ন নেওয়া। ধরো তোমার ফ্রেন্ডের জ্বর, সে স্কুলে এসেছে, হ্যাঁ, তখন তুমি কি করবে? তাকে বললে তুমি কি ওষুধ খেয়েছো, তোমার কি কিছু লাগবে? টেক কেয়ার অফ ইউর ফ্রেন্ড। অ্যানাদার থিং ইউ ক্যান ডু, তোমার ফ্রেন্ডের যখন খারাপ লাগছে তুমি তখন তাকে সাপোর্ট দিবে। হ্যাঁ, হয়তো তোমার ফ্রেন্ড আনইজি ফিল করছে, তখন টিচারকে বললে যে ওর শরীরটা খারাপ, ভালো না, অন্য ফ্রেন্ডদের তো বলতে তোমরা ডিস্টার্ব করো না, হি ইজ নট ফিলিং ওয়েল, ওর খারাপ লাগছে। আমরা কেয়ারিংটা পড়েছি, এখন আমরা বলবো হোয়াট ইজ শেয়ারিং। শেয়ারিং হচ্ছে একজন আরেকজনের জিনিস শেয়ার করা। যেমন আমরা স্কুলে বসে যখন টিফিন খাই, তখন একজন আরেকজন ফ্রেন্ডের সাথে টিফিন শেয়ার করি না? আমি এমনও দেখেছি যে যে টিফিন নিয়ে আসে সে তারটা খায় না, আরেকজনকে দিয়ে দেয়, আবার আরেকজনের টিফিন খায়। এরকম অনেক দেখেছি আমি যে বাসা থেকে যে টিফিন নিয়ে আসে সেটা ফ্রেন্ডকে দিয়ে দেয়, ফ্রেন্ডেরটা নিজে খায়, আবার একসাথে দুইজন ভাগ করে টিফিন খায়। দিস ইজ কল শেয়ারিং। তারপরে ধরো তোমার ফ্রেন্ড পেপার ইরেজার আনতে ভুলে গেল, ইরেজার আনতে ভুলে যায়, তখন কি করবে? তাহলে শেয়ারিং মানে হচ্ছে একজন আরেকজনের জিনিস ব্যবহার করা। ধরো তোমার ফ্রেন্ড ইরেজার নিয়ে আসে নাই, ইরেজার মানে হচ্ছে রাবার, রাবার নিয়ে আসেনি, তখন কি করবে? তোমার রাবারটা নিয়ে পেন্সিলে লেখা বুঝলো, দিস ইজ কল শেয়ারিং। কলম আনেনি, তখন তোমার কলম দিয়ে লিখলো, স্কেল ইউজ করলো, এটাকে বলা হয় শেয়ারিং। অ্যান্ড স্টিকিং টুগেদার, স্টিকিং টুগেদার মানে হচ্ছে একসঙ্গে থাকা। যখন আমরা স্কুলে যাই আমরা সবসময় আমাদের বেস্ট ফ্রেন্ডের পাশে বসে চেষ্টা করি, কিংবা আমাদের ফ্রেন্ড যদি আগে আসে তখন বলি আই আমার জন্য জায়গা রাখিস, আমার জন্য জায়গা রাখিস, আমরা একসাথে বসবো, এটাকে বলা হয় স্টিকিং টুগেদার, মানে একসঙ্গে থাকা। There are many ways to show friendship. Friendship দেখানোর অনেক ওয়ে আছে, অনেক ভাবে আমরা বুঝতে পারি যে এদের মধ্যে ফ্রেন্ডশিপ আছে এবং ভালো ফ্রেন্ডশিপ আছে। এখন আমরা এই প্যারাতে, এই যে দ্বিতীয় প্যারাটা দেখতে পাচ্ছ এখানে আমরা, দ্য বাস ওয়াজ কামিং সুন, বাসটা অনেক তাড়াতাড়ি চলে আসবে। অ্যান্ড রন, রন হচ্ছে একটা ছেলের নাম, রন ডিড নট হিজ স্টাফ প্যাক, স্টাফ মানে জিনিসপত্র, প্যাক মানে প্যাক করা, জিনিসপত্র ও প্যাকেট করেনি, ওর যে জিনিসপত্র প্যাকেট করতে হবে মানে ও যে বাসে উঠবে সুটকেস প্যাক করবে সেটা সে করে নাই। কিন্তু তখন বাস চলে আসলে কি হবে, ও তো যেতে পারবে না, ওকে তো রেডি হয়ে বাসে উঠতে হবে, কিন্তু কি হলো সে বাসে উঠতে পারছিল না। ঠিক আছে, ওকে, আচ্ছা, এখন দেখো, হি ওয়াজ হ্যাভিং আ হার্ড ডে। হার্ড ডে মানে হচ্ছে যেদিন মানুষ অনেক বেশি ব্যস্ত থাকে, কোনো কিছু করতে পারে না, সেটাকে বলা হয় হার্ড ডে। হার্ড ডে মানে হচ্ছে বিজি ডে বা ব্যস্ততম দিন, যেদিন মানুষের কাজ বেশি থাকে সেটাকে বলা হয় হার্ড ডে। সিন্দীপ কার সাথে কথা বলছে ক্লাসে বসে? ওয়াই ডোন্ট ইউ লুক এট দ্য স্ক্রিন সিন্দীপ? পরে তুমি কোশ্চেন অ্যান্সার বলতে পারবে না, স্টোরি যদি না বোঝো আমি পরে যখন তোমাকে কোশ্চেন অ্যান্সার জিজ্ঞেস করবো তুমি তো বলতে পারবে না, বাবা লুক এট দ্য স্ক্রিন কেয়ারফুলি। কালারটা একটু চেঞ্জ করবেন, আমি দেখতে পাচ্ছি না লেখাগুলো। ওকে, আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি বাবা, নো প্রবলেম, just give me 1 minute, আমি ক্লাস 1 2 এর ক্লাস হচ্ছে না কেন? ক্লাস 1 2 এর ক্লাস হবে একটু পরেই হবে, হ্যাঁ একটু পরেই হবে। ওকে, এবার কালার ঠিক আছে, নিচের কালার চেঞ্জ করে দিচ্ছি আমি, এগুলো ঠিক করে দিচ্ছি। ইয়েস মিস, এবার দেখতে পাচ্ছি। ওকে, দ্যাটস নাইস। প্যাকেট করা, স্টাফ মানে জিনিসপত্র, ওর জিনিসপত্র প্যাকেট করতে কুইকলি, তাড়াতাড়ি জিনিসপত্র প্যাকেট করতে ওকে টিম এবং ড্যান ওর দুই ফ্রেন্ড এসে হেল্প করলো। সো হি কুড মেক ইট টু দা বাস অন টাইম, যাতে করে সে তাড়াতাড়ি
বাসে উঠতে পারে, এটা মানে হচ্ছে এটা। সো হি কুড মেক ইট টু দা বাস অন টাইম। আচ্ছা, দে ওয়্যার শোয়িং দেয়ার ফ্রেন্ডশিপ ফর রন, ওরা ওদের ফ্রেন্ডশিপ রনকে দেখাচ্ছিল, মানে হচ্ছে ওরা যে হেল্প করছে এটা দিয়ে ওদের ফ্রেন্ডশিপ দেখাচ্ছিল। ফ্রেন্ড মানে তো শুধু নামেই ফ্রেন্ড থাকবে না, তাকে কাজে দেখাতে হবে হে ও যে ট্রু ফ্রেন্ড। দেখো রনের তো অনেক ফ্রেন্ড আছে, সব ফ্রেন্ড কি এসেছিল? দশটা ফ্রেন্ড আছে, তারা কি এসেছিল? আসেছিল, যারা সত্যিকারের বন্ধু তারাই এসেছিল ওকে হেল্প করার জন্য, ওর ব্যাগ গুছানোর জন্য। আমার কথা কি বোঝা গেল সবার? ওকে, আমরা ইয়েস মিস এই প্যারাটা শেষ করেছি, এখন আমরা এই প্যারাতে। ক্যারেনস বেস্ট ফ্রেন্ড তারা ওয়াজ ইন দা হসপিটাল। ক্যারেন হচ্ছে একটা মেয়ে, তার বেস্ট ফ্রেন্ড নাম তারা, তারা হসপিটালে ছিল, তারার অনেক বড় অসুখ হয়েছিল। শি হ্যাড অল অফ হার ক্লাস মেক তারা গেট ওয়েল কার্ডস। গেট ওয়েল কার্ড হচ্ছে একটা কার্ড যেটা যখন কোনো রোগ পেশেন্ট অসুস্থ থাকে হসপিটালে থাকে, তাকে ভালো হয়ে যাওয়ার জন্য, হ্যাঁ তাকে তাকে তাড়াতাড়ি ভালো হয়ে যাওয়ার জন্য তাকে একটা কার্ড দেওয়া হয়, সেটাকে বলা হয় গেট ওয়েল কার্ডস। লাইনটা আমি আবার বলছি, ক্যারেনস বেস্ট ফ্রেন্ড তারা ওয়াজ ইন দা হসপিটাল, ক্যারেনের বেস্ট ফ্রেন্ডের নাম তারা যে হসপিটালে ছিল। শি হ্যাড অল অফ হার ক্লাস, অল অফ হার ক্লাস মানে হচ্ছে ক্লাসের ফ্রেন্ডরা, এটা হচ্ছে কালেকটিভ নাউন আর ক্লাস অফ স্টুডেন্ট, ক্লাস বলতে স্টুডেন্টদেরকে বোঝানো হয়। হ্যাঁ, এই লাইনটা মানে হচ্ছে শি হ্যাড অল অফ হার ক্লাস মেক তারা গেট ওয়েল কার্ডস, মানে হচ্ছে ক্লাসের সবাই মিলে তারাকে গেট ওয়েল কার্ডস বানিয়ে দিল অনেকগুলা। দেন শি ভিজিটেড হার ফ্রেন্ড ইন দা হসপিটাল, কে ভিজিট করলো? ক্যারেন ভিজিট করলো, ক্যারেন তখন তারাকে দেখতে গেল। ভিজিট করা মানে হচ্ছে কাউকে দেখতে যাওয়া। তারাস আদার ফ্রেন্ডস ওয়্যার স্কেয়ার্ড, স্কেয়ার্ড মানে ভয় পাওয়া, তারার অন্য যেসব বন্ধুরা ছিল ওরা সবাই ভয় পেল তারাকে দেখতে। ওয়েন শি ওয়াজ সিক, যখন সে অসুস্থ ছিল, কারণ হচ্ছে তারার কোনো একটা ছোঁয়াচে অসুখ ছিল যেটাতে সহজেই অন্যরা অসুস্থ হয়ে পড়তে পারে, এই জন্য ওকে দেখতে যাওয়া নিষেধ ছিল, তাই তারাকে ওরা দেখতে যায়নি, ওরা ভয় পাচ্ছিল তারাকে দেখতে যেতে, কিন্তু ক্যারেন ওকে দেখতে গিয়েছিল। বাট ক্যারেন কেয়ার্ড অ্যাবাউট তারা, ক্যারেন তারাকে কেয়ার করেছিল, ওর কথা মনে করেছিল, তাই সে ওকে দেখতে গিয়েছিল। অ্যান্ড স্টাক উইথ হার, স্টাক মানে একসঙ্গে থাকা, যে তারার সঙ্গে অনেকক্ষণ ছিল, উইথ হার নো ম্যাটার হোয়াট, নো ম্যাটার হোয়াট হচ্ছে একটা ফ্রেজ ওয়ার্ড, এটার মানে হচ্ছে যাই হোক। হ্যাঁ, নো ম্যাটার হোয়াট মানে যাই হোক। বাট ক্যারেন কেয়ার্ড অ্যাবাউট তারা, ক্যারেন তারাকে যত্ন করেছিল এবং স্টাক উইথ হার, এবং ওর সঙ্গে থেকেছিল যাই ঘটুক না কেন, ওকে না করেছিল যাওয়ার জন্য, তাও সে গিয়েছিল। ক্যারেন ওয়াজ এ গুড বেস্ট ফ্রেন্ড, ক্যারেন একটা খুব ভালো এবং বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আচ্ছা, নাও আই লাইক টু টেল ইউ, এখন আমি যেই ওয়ার্ডগুলো আন্ডারলাইন করেছি সেই ওয়ার্ডগুলো তোমাদেরকে আমি আরেকবার মিনিং বলছি, সবাই খুব খেয়াল করো। অল অফ ইউ লুক এট দ্য স্ক্রিন, সবাই খুব খেয়াল করো, খুব খেয়াল করবে, এদিক ওদিক তাকাবে না। আচ্ছা, আমাদের ফার্স্ট ওয়ার্ড ছিল, ফার্স্ট ওয়ার্ড ছিল বিলিভিং, বিলিভিং মানে হচ্ছে কোনো কিছুতে বিশ্বাস করা। দেন উই হ্যাড হিয়ার কেয়ারিং, কেয়ারিং মানে যত্ন করা, শেয়ারিং মানে হচ্ছে একজন আরেকজনের জিনিস ব্যবহার করা, স্টিকিং টুগেদার মানে হচ্ছে একসঙ্গে থাকা। লাস্ট ওয়ার্ড আমি রন, রন হচ্ছে একজনের নাম, স্টাফ মানে জিনিসপত্র, প্যাকড মানে প্যাকেট করা, জিনিসপত্র ব্যাগে ভরা। He was having a hard day. Hard day মানে হচ্ছে ব্যস্ততম দিন। জি, একটা দিন। প্যাক, প্যাক মানে আগেই বলেছি প্যাকেট করা। কার বাসা থেকে শব্দ আসছে, প্লিজ মিউট করো। স্টাফ মানে হচ্ছে জিনিসপত্র, কুইকলি মানে তাড়াতাড়ি। ম্যাম ফারবিন অনেক শব্দ করতেছে। সমস্যা ফারবিন? ম্যাম সাউন্ডের অনেক ডিস্টার্ব হচ্ছে। ফারবিন মিউট করে দাও, তোমার বাসা থেকে এত শব্দ আসছে কেন? ওকে, ফ্রেন্ডশিপ ফর রন, ক্যারেনস বেস্ট ফ্রেন্ড তারা ওয়াজ ইন দা হসপিটাল, শি হ্যাড অল অফ হার ক্লাস, ও ক্লাস মানে হচ্ছে সব স্টুডেন্ট, ক্লাস বলতে সব স্টুডেন্ট কে বোঝাচ্ছে, মেক তারা গেট ওয়েল কার্ডস, গেট ওয়েল কার্ড মানে হচ্ছে সুস্থ হওয়ার জন্য যেই কার্ড দেওয়া হয়, ভিজিটেড মানে কাউকে দেখতে যাওয়া, কেয়ার্ড মানে যত্ন করা, আর স্কেয়ার্ড মানে ভয় পাওয়া, স্টাক মানে একসাথে থাকা, নো ম্যাটার হোয়াট এটার মানে হচ্ছে যাই হোক না কেন। হ্যাঁ, আমি মিনিং গুলা তোমাদের সবাইকে বলেছি। নাও আই উড লাইক টু টেল ইউ টু রিড দিস ওয়ার্ডস এভরিওয়ান টুগেদার, সবাই আনমিউট করে দিয়ে স্টোরিটা রিড আউট করো।
ওকে মিস ফ্রেন্ডশিপ ইজ বিলিভিং ফ্রেন্ডশিপ ইজ বিলিভিং ইচ আদার ফ্রেন্ডশিপ ইজ কেয়ারিং শেয়ারিং এন্ড স্টিকিং টুগেদার টু দেয়ার আর মেনি ওয়েজ ফ্রেন্ডশিপ দ্য বাস ওয়াজ কামিং সুন এন্ড ওয়ান ডিডন্ট হ্যাভ হিজ স্টাফ হি ওয়াজ হ্যাভিং আ হার্ড ডে এন্ড দেন হেল্প ওয়ান his step up so he could make it to the bus on time. They were showing their friendship around. His best friend Tara was in the hospital. She had a all of her classmates around well cast. Then she visited her friend in the hospital. Tara's other friend was scared to see her when she was but current about Tara's with her no matter what. Tara was a good best friend. কারো স্টোরি বুঝতে কোনো অসুবিধা আছে? বলো বাবা বিশ্বাস করা, বিলিভিং মানে হচ্ছে বিশ্বাস করা, একজন আরেকজনকে বিশ্বাস করা। ফ্রেন্ডশিপ ইজ বিলিভিং মানে হচ্ছে, ফ্রেন্ডশিপ মানে হচ্ছে একজন আরেকজনকে বিশ্বাস করা। Okay, now we will start with the question answer. এখন আমরা সবাই question answer এ চলে যাব। All of you look at the screen carefully. কারো কোনোটা যদি বুঝতে অসুবিধা থাকে please ask me, ঠিক আছে? I'll be happy if you ask me something from here. Yes, Baba, বলো। Okay, miss. Which para, Baba, বলো তো। রন হচ্ছে একজনের নাম। মিস তিন নাম্বার প্যারাতে স্টাফ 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 আপ তারপর তিন নাম্বার প্যারা শুরুতে না লাস্টে? শুরুতে মিস। She had all of her class make get well cards. Then she visited her friend in the hospital. Tara's other friends were scared. Scared মানে হচ্ছে ভয় পাওয়া। সবাই বলছে কথা শুনছো না কেন? পারভিন মিউট করে রাখো। ওকে, নাও উই উইল গো ফর দা কোশ্চেন আনসার। আওয়ার ফার্স্ট কোশ্চেন ইজ, হ্যাঁ বলো বাবা শুনছি, বলো। মিস আই হ্যাভ এ ডাউট অফ টু ওয়ার্ড। হুইচ ওয়ার্ড বলো বাবা? মিস উই Miss, we tell the or D? The. And A or A? A.
ওকে মিস ওকে নাও উই আর হিয়ার নাম্বার 1 দেখো সবাই আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে হোয়াট ইজ ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ মানে কি হোয়াট ইজ ফ্রেন্ডশিপ ওকে নাম্বার 1 কোশ্চেন এখানে দেওয়া আছে মিস আই নো দ্য অ্যানসার I didn't ask you, Baba, why are you talking at the middle of the class? Believing each other, friendship is caring, sharing, and sticking together too. তুমি কালকে ক্লাস করেছো, same class তুমি কালকে করেছো, এখন কেন ক্লাসের মাঝখানে কথা বলছো, বাবা? Don't do that. Okay, কথা বলো না ক্লাসের মাঝখানে. All of you look at the screen. Our first question answer is here. Friendship is believing in each other. Friendship is caring, sharing, and sticking together too. Tuta amra bad dibo. Tuta hobe na sticking together. Okay. Bojha geche shobar number one ta. Yes, miss. Okay. Yes, papa. Yes, miss. Yes, arekbar bolen. Ei je underline koreche dekho. Dekho number one ta black underline kora. Number one er answer ta black underline kora. Dekhte pachho na screen ta? Yes, miss. Okay. Now yes, we are miss. Going to number two. Number two, dekho shobai. Number two te bola ache who did not pack his stuff. Ke tar backpack kore nai. Ke chilo je backpack. Miss Ron. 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 Ei je dekho. Ron didn't have his stuff packed. Tumi ekhan theke likhte paro. Othoba amra try korbo question theke answer dawar jonno. Tahole sobche bhalo hoy. That will give you the more marks. তাহলে আমরা কোশ্চেন থেকে যখন অ্যানসার দিব আমরা শুধু প্রথমে রন কথাটা অ্যাড করব কি লিখব রন ডিড নট প্যাক হিজ স্টাফ স্টাফ মানে হচ্ছে জিনিসপত্র আবার লেখা বোঝা যাচ্ছে ইয়েস মিস ইয়েস মিস নাও উই আর গোইং টু নেক্সট ওয়ান কোশ্চেন আনসার নাম্বার 3 হু হেল্পড রন টু প্যাক রন কে প্যাক করতে হেল্প করেছিল হ্যাঁ আমরা এটাও কোশ্চেন থেকে অ্যানসার দিব টিম এন্ড ড্যাড টিম এন্ড ড্যাড মিস টিম এন্ড ড্যাড মিস টিম এন্ড ড্যাড মিস টিম এন্ড ড্যাড আপ কুইকলি এবার আমরা পরেরটাতে যাচ্ছি নাম্বার 4 হোয়াট ডিড দা ক্লাস মেক মিস আসসালামু আলাইকুম মিস ওয়া আলাইকুম সালাম এটা আমাকে কে বলবে হোয়াট ডিড দা ক্লাস মেক ফর তারা pura class tarake get the class when she had all her class tarake question theke answer dibo the class made for tara get well girls please apni amake chinchen ha please apni amake chinchen ki kotha bolcho ami to tomake dekhte pacchi na baba amar bhai adin jaman ও তোমার ভাই यस প্লিজ আদিয়ান জামান ও আদিয়ান জামান তুমি এতদিন পরে কোথেকে আসলো মিস হচ্ছে কি আমরা ঢাকা বেড়াইতে আসছিলাম ওদের পাশে আসছি তো এখন ক্লাসে জয়েন করছে আচ্ছা দ্যাটস সো নাইস বেড়াতে এসে ক্লাসে জয়েন করেছে ভেরি গুড হাউ আর ইউ বাবা মিস ভালো इट्स নাইস টু সি ইউ হিয়ার থ্যাঙ্ক ইউ মিস এটা কি তোমার কাজিনের বাসা Okay, all of you look at the screen. Okay, what did the class make for Tara? তাহলে আমরা অ্যানসারে কি দিব? তার ক্লাসটা তারার জন্য কি বানিয়েছিল? Miss Getwell card. Getwell card. Miss Getwell card. Is Getwell card. Getwell. Getwell card. তাদেরকে দেওয়া হয় বলতো? Karen cared about Tara and stuck with her no matter what.
there will be k যেছে ততটুকু অ্যানসার দেব there will be k not c there will be k আমি শুধু পাঁচ জনকে জিজ্ঞেস করবো এটা আমি পাঁচ জনকে জিজ্ঞেস করবো এরপরে হচ্ছে পরের যে স্লাইডটা আছে সেটা আবার পাঁচ জনকে জিজ্ঞেস করবো অনেক সোজা এক লাইনের থেকেও ছোট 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 কোশ্চেন আনসার শুধুমাত্র নাম্বার ওয়ানটা একটু বড় ওকে নাও উই আর গোয়িং টু আওয়ার কোশ্চেন আনসার অল অফ ইউ গেট রেডি আমি আগেই বলেছি আমি এটা পাঁচজনকে জিজ্ঞেস করবো হ্যাঁ পাঁচজনকে জিজ্ঞেস করার পরে আমরা পরের স্লাইডে চলে যাব কারণ আজকে আমাদের গ্রামার পার্টটা অনেক বড় আমাদের অনেকগুলো পড়া আছে সবগুলা শেষ করতে হবে এটাতে এই জন্য বেশিক্ষণ আমরা থাকতে পারবো না তোমরা কিন্তু মন খারাপ করবে না আমি পরেগুলো তোমাদেরকে জিজ্ঞেস করবো ওকে আরিফিন টেল মি কোশ্চেন আনসার নাম্বার ওয়ান হোয়াট ইজ ফ্রেন্ডশিপ Friendship is believing in each other. Friendship is caring, sharing, and sticking together. Well done. That was the right answer. Now, Kabbo, tell me number two. Who did not pack his stuff? Ron did not pack his stuff. Well done. Yasha, who did not pack his stuff? Ron did not pack his stuff. His stuff. Very good. Shahir Aman, who did not pack his stuff? Yes, miss. Team and Dan. Team and Dan. Number two, jiggesh korechi. Miss, number two. Number two, jiggesh korechi. Ron did not have his stuff packed. Okay, right. Oh, our story thing answered there. Very good. এক একজন তোমরা যেভাবে ইজি হয় সেভাবে তোমরা অ্যানসার দিতে পারো নাও আই এম গোইং টু সাইমা সাইমা মিস সরি আমি আপনার কথা শুনতে পাচ্ছিলাম না আপনি যে আমাকে টু নাম্বারটা জিজ্ঞেস করেছেন আমি শুনতে পাচ্ছিলাম না আপনার কথা আচ্ছা নাও এজন্য আমি হচ্ছে থ্রি নাম্বার আচ্ছা সাইমা ইউ উইল টেল মি নাম্বার থ্রি হু হেল্পড রন টু প্যাক মানে হচ্ছে রন কে প্যাক করতে কে হেল্প করেছিল কে সাহায্য করেছিল Miss Tim and Dan. Sentence বলতে হবে বাবা হাফ বলা যাবে না ফুল সেন্টেন্স বলতে হবে Tim and Dan বলো পুরাটা বলো সাইমা ম্যাম আমি পারবো আমি সাইমাকে জিজ্ঞেস করেছি যাকে জিজ্ঞেস করেছি সে বলবে সাইমা বলো নাম্বার 3 টা Tim and Dan helped Ron to pack answer বলো সাইমা Dan help Ron to Team and Dan help Ron to pack. Very good. Sajin Hasan, number four. What did the class make for Tara? Tara gets well card. Okay. The class made for Tara. Answer ta abar guchiye bolo. The class made for Tara. The class made for Tara. Get well cards. অনেকগুলো কার্ড বানিয়েছে এর জন্য কার্ডের লাস্টে আমরা এস দিয়েছি ইয়াশা নাও ইয়াশা টেল মি নাম্বার নাম্বার বলছিলাম ও আচ্ছা তোমাকে জিজ্ঞেস করেছি সাজিদ টাং টুইস্টার হ্যান্ড টুইস্টার লেগ টুইস্টার ইয়েস মিস নাম্বার 5
Who took care of Tara? Karen cared about Tara. Yes, Karen took care of Tara. Farhal. Farhal, why was that? You have to take me. Farhal. আচ্ছা কার বাসা থেকে আই ফারবিন তোমার বাসা থেকে শব্দ করছে তো ফারবিন খালি শব্দ করছে ফারবিনের কি সমস্যা আমি বুঝলাম না ফারবিন ডোন্ট ডু দ্যাট বাবা সবাই কমপ্লেইন করছে প্লিজ আমার আমার বাসাতে শব্দ হচ্ছে না তুমি মাইক অন করো না মিউট করে রাখো তাহলেই ঠিক হয়ে যাবে মাইকটা মিউট করে রাখো আনমিউট করো না সবাই দেখো মিউট করে রেখেছে কারো বাসা থেকে সাউন্ড আসছে না এটা বাসার শব্দ না এটা মাইকের মধ্যে বাতাসের শব্দ হয় স্পিকারের ভিতরে তখন এরকম সাউন্ড হয় ফারহাল ইউ উইল টেল মি নাম্বার 5 হু টুক কেয়ার অফ তারা টুক কেয়ার মানে কি ফারহাল মেন টুক কেয়ার মানে কি টেক কেয়ার মানে কি টেক কেয়ার মিন যত্ন নেওয়া কে তারা যত্ন নিয়েছিল Yes. Karen took care of Tara. Excellent. That was the right answer. Bushra, number 5. Who took care of Tara? Tara took care of Tara. Karen took care of Tara. Well done, Baba. Naiful Bari, number 5. Naiful Bari, unmute yourself and tell me. Yes, ma'am. Naiful Bari, number 5. Who took care of Tara? Karen took care of Tara. Very well done. Now I'm going there. Ahna, Fahmed, Zarif. Zarif, you can see pilot. Zarif, you will tell me number 5. Who took care of Tara? Okay, miss. Who took care of Tara? Karen take care of Tara. Excellent. Fatima, number 4. What did the class make for Tara? What did the class make for Tara? Tara jono class ki baniye chilo? Arifin? Eight weeks. Your face is all moja. Miss, I already tell it. Miss, আমি আগে বলেছি ওকে ঠিক আছে তাহলে আমরা এখন পরেরটাতে যাচ্ছি ঠিক আছে উই হ্যাভ অলরেডি ডান ম্যাম আমি বলিনি হ্যাঁ আমি আমি বললাম না এটা সবাইকে জিজ্ঞেস করব না পরের লেসনটা আমি জিজ্ঞেস করব আমাদের লেসন অনেকগুলো আছে সব তো কভার করতে হবে দেখো আমাদের অলরেডি 45 মিনিটস পার হয়ে গেছে নাও উই উইল গো টু দা গ্রামার পার্ট ওকে ওকে সো আই এম গোইং টু চেঞ্জ দা স্লাইড নাও Now we will go our this part that is our grammar part. আজকে আমরা grammar part এ কি আছে দেখি। আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে future tense. Miss আজকে আমাদের এই একটা slide এর পিছনে 45 মিনিট চলে গেল 45 মিনিট। বাকিগুলোতে যাবে বাকিগুলো ওকে তোমরা একটু মিউট করে দাও। ম্যাম আপনি হ্যাঁ হ্যাঁ বলো বলো বাবা। একটু আগে slide এ যাবেন একটু স্ক্রিনশট নেব। আগে slide এখন কিছু নাই সব তো মুছে ফেলেছি। জিনিসটা হচ্ছে ব্র্যাকেটের সাইন এখানে দেখো দুইটা ব্র্যাকেট আছে এই যে এটা এখানে দুইটা ব্র্যাকেট কিন্তু পাশাপাশি দেওয়া আছে দেখতে পাচ্ছ ওপেন ব্র্যাকেট এন্ড ক্লোজ ব্র্যাকেট পাশাপাশি দেওয়া আছে ভার্ব ইন ব্র্যাকেট ইন ফিউচার টেন্স মানে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে যেই ভার্বগুলো দেওয়া আছে সেগুলোকে তোমার ফিউচার টেন্স করতে হবে
তাহলে আমরা আগে জানবো হোয়াট ইজ ফিউচার টেন্স। আমরা সবাই প্রেজেন্ট টেন্স জানি, প্রেজেন্ট টেন্স কি বলো তো? মানে হচ্ছে কালকে আমি খুলনা যাচ্ছি, এটা আগামীকালকে, এটা কিন্তু আমি আজকে এখনো যাইনি, কালকে যাবো। আমি সামনের বছর ইন্ডিয়া যাচ্ছি, তার মানে আমি সামনের বছর যাচ্ছি, এটা কিন্তু এখনো যাইনি। এগুলা হচ্ছে ভবিষ্যৎ কাল বা ফিউচার টেন্স। যখন আমরা কোনো সেন্টেন্সে কোনো ভার্বকে ফিউচার টেন্সে চেঞ্জ করি, তখন সেই ভার্বের রুট ওয়ার্ডটা চেঞ্জ হয় না। রুট ওয়ার্ডটা মানে হচ্ছে মেইন ওয়ার্ড। যেমন ধরো রান, রানের রুট ওয়ার্ড হচ্ছে আর ইউ এন রান। হ্যাঁ, যখন ফিউচার টেন্স করব আর ইউ এন রান কোনো চেঞ্জ হবে না, আমরা তখন কি লিখব? will run, সামনে আমরা একটা শুধু will বসাবো। মিস মিস আপনি না নাম্বার 2 তে কাউকে মাও লিখেছেন, এটা মাওই হবে, মাও মানে ঘাস কাটা। will, ধরো আমার এখানে run আছে, ভার্বে আমাদের run আছে, তাহলে প্রেজেন্ট ফর্মে আমরা কিন্তু run লিখছি। হ্যাঁ, মানে মেইন ফর্মে grass, হ্যাঁ আমরা রান লিখছি। যখন আমরা এটাকে ফিউচার টেন্স করব, তখন আমরা সাথে সামনে শুধু একটা জিনিসই অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে রানের কোনো চেঞ্জ নাই। ঠিক আছে পারভিন, আমি একটু পরে কথা বলছি, তোমার কোনো কোশ্চেন থাকলে কথা বলার পরে বলবে, কথার মাঝখানে কথা বলো না পারভিন। ওকে, অল অফ ইউ লুক এট দ্য স্ক্রিন। আচ্ছা, উইল রান, তার মানে রানের সামনে আমরা একটা উইল দিলাম। হ্যাঁ, তাহলে রান, রানের কিন্তু কোনো চেঞ্জ হলো না, রানের স্পেলিং যা ছিল তাই আছে, এটাকে বলা হয় রুট ভার্ব, মানে স্পেলিংটা সেম আছে। তারপর আর কি হতে পারে, আর কি কি ভার্ব হতে পারে? উইল রান, ওয়াচ, উইল ওয়াচ, ওয়াচ, ডু, জাম্প। আমরা লিখলাম জাম্প, যখন ফিউচার টেন্স করব তখন জাম্পের সামনে কি দিব? উইল, উইল, উইল দিব, রাইট। দেখো জাম্পের কিন্তু কোনো চেঞ্জ হয়নি, জাম্পের কোনো চেঞ্জ হয়েছে? নো মিস, কোনো চেঞ্জ হয়নি, জাম্প জাম্পের তাই আছে, কোনো চেঞ্জ হয়নি। ঠিক আছে, এই জাম্পের কোনো চেঞ্জ হয়নি, তাহলে রুট ভার্বটা একই আছে, শুধু সামনে আমাদের উইল বসবে। এখন আমরা যেটা করব, এখানে যে ভার্বগুলো আছে ব্র্যাকেটে দেখো, ভার্বগুলো দেওয়া আছে ক্র্যাফট, ফার্স্ট ওয়ান ক্র্যাফট, মাই ড্যাড ক্র্যাফট আ বোর্ড। ক্র্যাফট মানে হচ্ছে কাঠ কেটে কিছু বানানো, তাহলে আমরা প্রথমে কি দিব? উইল দিব, মাই ড্যাড উইল ক্র্যাফট, ড্যাড উইল, মাই ড্যাড উইল ক্র্যাফট দা গ্রাস, হি উইল মাউ দা গ্রাস, মাউ মানে হচ্ছে কাটা, কোনো কিছু কাটা, ঘাস কাটা, হি উইল মাউ দা গ্রাস। I watch television in the morning. আমি কিন্তু 1, 2, 3 পর্যন্ত অ্যান্সার দিয়েছি, বাকিগুলার অ্যান্সার দেইনি। বাকিগুলার সামনে উইল বসাতে হবে এবং সেটা তোমাদেরকে করতে হবে, ইউ হ্যাভ টু ডু ইট বাই ইয়োরসেলফ। তোমরা এখন 3-4 পড়ো, তোমরা আস্তে আস্তে শিখে যাবে কিভাবে ফিউচার টেন্স করতে হয়, তাই এটা তোমরা নিজেরাই করবে, এটা আমি করে দিব না, আমি সবাইকে একজন একজন করে দিব। আমি কিছু বুঝতে পারছি না। কে বুঝতে পারছো না? বাবা নামটা বলো। মিস আমিও, আমি সাইমা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার খেয়াল করে শোনো, একটু সবাইকে মিউট করে দেই, একটু খেয়াল করে শোনো। আমাদের এখানে বলা আছে যে ফিউচার টেন্স করতে হবে। ফিউচার টেন্স মানে ওই টেন্স যেটা আমরা, যে কাজটা আমরা এখনো করিনি, আমরা সেটা কালকে করব বা এক বছর পরে করব। যেমন ধরো প্রথমটাতে বলা আছে, এখানে আমাদের শুধু ক্র্যাফট লেখা ছিল, এই উইলটা কিন্তু আমরা পরে দিয়েছি। হ্যাঁ, ক্র্যাফট মানে কোনো কিছু কাটা, প্রথমে আমাদের উইলটা ছিল না, শুধু ক্র্যাফট ছিল, মাই ড্যাড ক্র্যাফট এ বোর্ড। এটাকে যখন আমরা অ্যান্সার দিয়ে লিখবো তখন কি হবে? মাই ড্যাড
will craft a boat. তখন answer হয়ে যাবে will craft. কি হয়ে যাবে answer? Will craft. Will craft a boat. Answer হয়ে গেল will craft a boat. তারপর হচ্ছে number two দেখো এখানে শুধু mau ছিল will ছিল না. দেখতে আমার লেখাকে বুঝতে পারছো বোর্ডের দিকে খেয়াল করো আমরা ওয়ান করেছি এখন করছি যেখানে টিক মার্ক দিচ্ছি সেখানে খেয়াল করো নালে কিন্তু পড়া বুঝবে না হি মাউ দা গ্রাস এখানে আমরা উইল বসাবো কারণ আমাদের ফিউচার টেন্স করতে বলেছে উইল বসাবো তাহলে কি হয়ে যাবে হি উইল মাউ দা গ্রাস বোঝা যাচ্ছে যারা পড়বে না যারা মুখস্থ করবে না তাদের জন্য কি করতে হবে মুখস্থ কেন করতে হবে আর এখানে দেখো ফিউচার টেন্স এখানে উপরে আমাদের বলা আছে আমাদের ইনস্ট্রাকশনে বলা আছে ফিউচার টেন্স করতে হবে উপরে স্পষ্ট করে বলা আছে চেঞ্জ দা ভার্ব ইন ফিউচার টেন্স মানে ম্যাম বুঝতে পেরেছি উইল ব্যবহার করে তোমাকে চেঞ্জ করতে হবে ঠিক আছে তার মানে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এখানে উইল ইউজ করব আর কিছু না শুধু উইল দিব উইল ওয়াচ উইল পিক উইল সার্ভ ওকে নাও এরপর যদি কারো কোনো লাইন না বুঝো প্লিজ আস্ক মি জিজ্ঞেস করবে হ্যাঁ মিস জিজ্ঞেস করলে কোনো অসুবিধা নেই আমরা তো সবাই এখানে শিখতে এসেছি Nusaiba, tell me number one. Nusaiba, number one ta bolo. Yes, miss. My bat will craft a boat. Okay. Will craft a boat. Right. That was the right answer. Thank you, miss. Abhi jader ke jigesh korini tader ke khujchi. Tasmiya, Tasmiya Alam Tushti. Tushti, number two. Tushti, tell me number two. He will mow the grass. Well done. Very well done. That was the right answer. Tasmiya Tushti. Mow mane ki baba? Mow mane kata. Ghas kata. Arifin Zubair, number three. Arifin Zubair, number three. I will watch television in the morning. I will watch television in the morning. Nice. Now I am going to Sajin Hassan. Sajin Hassan, number four. Number four. Sam will pick up his journal every day. Journal মানে হচ্ছে magazine বা কোনো লেখা হ্যাঁ প্রতিদিন ও ওর magazine বা লেখাটা ওর অফিস থেকে তুলবে বা ইউনিভার্সিটি থেকে তুলবে নাম্বার 5 ফারহাল ফারহাল আরিফ নাম্বার 5 ফারহাল আই কুডন্ট হিয়ার ইউ লাউড লার্ন টক টু মি লাউডলি হি আমাদের তো একটা ফ্লাইট নিয়ে অনেকক্ষণ হয়ে গেল Okay, now going to Sindhid. Sindhid number four. Sorry, Sindhid number six. Sindhid number six. Miss, I have a question. Yes, bolo. Miss, I will pack my bags. Naki bag. Bags. মানে আমার অনেকগুলো ব্যাগ আছে সেগুলো আমি প্যাক করব। আমরা জার্নিতে গেলে একটা হ্যান্ডব্যাগ দেই না একটা লাগেজ নেই সাথে আবার এক্সট্রা ব্যাগ থাকে ধরো তুমি বিচে যাবা তখন ভিজা কাপড় রাখার জন্য জুতা রাখার জন্য তুমি প্লাস্টিক ব্যাগ নাও সেগুলো বলা হচ্ছে স্বপ্নিল স্বপ্নিল কি জানো তোমার নাম স্বপ্নিল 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 টেল মি নাম্বার 7 গ্র্যান্ডমা উইল বেক দ্য বেস্ট কুকিজ ইয়েস ভেরি গুড স্বপ্নিল থ্যাংক ইউ কুকিজ মানে হচ্ছে বিস্কিট পারভিন পারভিন নাম্বার 8 He will paint the house. Nice. Sajid Hassan. Mashia, number 9. Mashia, number 9. Emma, Emma, hey.
picked up the mountain. Okay, very well done. Emma will hike the mountain. Hike হচ্ছে পাহাড়ে চড়া বা জঙ্গলে বেড়ানো. Hike মানে পাহাড়ে চড়া বা জঙ্গলে বেড়ানো. মানহা খান মজলি. Miss Emma বলি. মানহা tell me number 10. মানহা number 10. Stop in the train will stop in New York. Well done. Very good. Thank you, miss. Now we are going to our next slide. পরের স্লাইডে চলে যাচ্ছি. Miss আমি বলছি. ম্যাম আছে এইগুলো সব উইল দিয়ে না হ্যাঁ সবগুলো উইল দিয়ে এই চন্নটাতে দিয়ে না একটু আমি তো প্লিজ আমাকে ধরেন নি সাজিদ হাসান অনন্ত সাজিদ হাসান নাম্বার 1 সাজিদ রহমান প্লিজ আমাকে ধরেন নি কে বাবা নামটা বলো ফাতিমা তাবাস্তু ওকে ফাতিমা উইল আস্ক ইউ টু ওয়েট করো সাজিদ রহমান অনন্ত নাম্বার 1 প্লিজ আমাকে ধরেন নাই মাই ড্যাড উইল ক্রাফট এ বোট ওয়েল ডান ফাতিমা নাম্বার 2 প্লিজ আপনি অ্যানসারটা পাশে দিয়ে দিন হি উইল মাউ দা ক্রাশ ভেরি ওয়েল ডান নাও আই এম গোইং টু সিনথিয়া সিনথিয়া আমাকেও ধরেন নি সিনথিয়া নাম্বার 3 আই উইল ওয়াচ টেলিভিশন ইন দ্য মর্নিং Very good. Kashfi number 4. Kashfi number 4. Miss amakeo dhoreni. Hand raise koro. Ami jiggesh korbo. Hat tulo, ha? Arisha Khan. Arisha Khan number 4. Arisha Khan number 4 baba. আচ্ছা আমি কয়েকজনকে পাচ্ছি না আমি এখন পরের স্লাইডে চলে যাচ্ছি ওকে মিস আমি মিস আমিও বলতে চাই কি নাম বলো বাবা মিস আপনি কি আমাকে বলেছিলেন মিস আমি সাহিল ওকে সাহিল টেল মি নাম্বার 5 মিস আমি বলতে চাই ইয়েস মিস উই উইল সার্ভ লাঞ্চ এট 12 o'clock ভেরি গুড Now we are going to next slide. আমরা পরের স্লাইডে চলে যাব. All of you look at the screen. আমরা এখন যেটা করব এটা হচ্ছে adjective. হ্যাঁ এখানে যে ওয়ার্ডটা আছে এখান থেকে আমরা adjective বের করব. Adjective হচ্ছে ওই সব ওয়ার্ড যেটা দিয়ে নাউনের কোয়ালিটি বা কোয়ান্টিটি বোঝানো হয়. মানে হচ্ছে যে নাউন আমরা সবাই জানি নাউন মানে হচ্ছে কোন কিছুর নাম সেটা গুণ অবস্থা সংখ্যা সংখ্যা মানে হচ্ছে 1 2 3 4 5 4 মানে অনেক প্রিয় মানে অল্প এগুলো মানে সংখ্যা গুণ মানে হচ্ছে দোষ গুণ বলে ফাইন আর দোষ হচ্ছে ব্যাড ডার্টি ওয়ার্স্ট এগুলো হচ্ছে দোষ হ্যাঁ কালার বোঝানো হয় বিভিন্ন রকমের কালার রেড ইয়েলো ব্লু গ্রিন এগুলো বোঝায় সাইজ বোঝায় লং শর্ট হাই ডাউন এগুলা বোঝায় অবস্থা মিস এখন কি আমার হলো বাতাসের শব্দ হচ্ছে না অবস্থা বোঝায় অবস্থা হচ্ছে হ্যাপি মনের অবস্থা বোঝায় হ্যাপি স্যাড চিয়ারফুল ডাউন এগুলা হচ্ছে সব অ্যাডজেক্টিভ আমরা এখন এখান থেকে অ্যাডজেক্টিভ বের করব আই স আ স্মল ডার্টি বয় প্লেইং উইথ এ ব্রাউন ডগ আমি একটা ছোট ছেলেকে দেখেছি সে ডার্টি বয় স্মল এন্ড ডার্টি খেলছিল তাহলে আমরা প্রথমেই দেখব বয় হচ্ছে এখানে নাউন তাহলে বয়টা কেমন ছিল হাউ ওয়াজ দ্য বয় ডার্টি ডার্টি এন্ড স্মল ডার্টি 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 এন্ড স্মল সাইজ বোঝানো হচ্ছে কাজেই স্মল হচ্ছে এখানে adjective ঠিক আছে so we are underlining here small তারপর হচ্ছে অবস্থা dirty clean মানে এখন কি অবস্থায় আছে নোংরা অবস্থায় আছে then with a brown dog color দিয়ে adjective বোঝানো হয় এখানে brown হচ্ছে color এটা হচ্ছে adjective okay now we are in number 2 পার্টার বাংলা কি the little white bear looked at me bearটা কেমন ছিল bearটা দেখতে কেমন ছিল ছোট না কি ঠিক আছে
Okay, now I'm going to ask you one. Okay. Shabai ki tu dekhi ki korche shabai? Shabai khyal kore shuncho pora? Yes, yes, please. Yes, me. Yes, ma'am. Yes, please. 1000%. Ache. Ha, ekhon porjonto emon kichu ami ami pore tu bujhte pari nai. Ha, ei je ami bujhe dicchi, ekhoni bujhe dicchi. Look at the screen. All of you look at the screen. আমরা মিস আমি একটু ক্যামেরাটা অফ করছি 2 মিনিটের জন্য কোনো প্রবলেম আমরা এখন যেটা পড়ব সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ আমরা প্রথমে ইনস্ট্রাকশনে যাব উপরে কি লেখা আছে দেখো আন্ডারলাইন দা অ্যাডজেক্টিভ এই যে দেখো মিস আই ক্যান্ট সি সাইমা সাইমা লুক এট ম্যাম আমি আন্ডারলাইন দা অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ আন্ডারলাইন করতে বলেছে এই প্রথম থেকে শেষ পর্যন্ত মিস আই ক্যান্ট সি দা আন্ডারলাইন দা অ্যাডজেক্টিভ ম্যাম ইয়েস Ma'am, I don't see the screen. Shabai, I can see the screen. Yes, miss. Okay, তাহলে তোমার নেটের সমস্যা তাই স্ক্রিন দেখতে পাচ্ছো না নেটের স্পিড বাড়াতে হবে হ্যাঁ নেটের স্পিড কমে গেলে স্ক্রিন হঠাৎ অফ হয়ে যায় আন্ডারলাইন মানে দেখেছিলাম না মানে হচ্ছে এখানে যেই অ্যাডজেক্টিভ গুলো আছে সেই অ্যাডজেক্টিভ গুলোকে আন্ডারলাইন করতে হবে সেন্টেন্সের মধ্যে তাহলে আমাদের অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যেটা দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য অবস্থা সব বোঝানো হয় big small এগুলা হচ্ছে অ্যাডজেক্টিভ মানে সাইজ বোঝানো হয় ডার্টি ক্লিন অবস্থা সেটা পরিষ্কার নাকি অপরিষ্কার নোংরা সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ তারপর হচ্ছে সাইজ লিটল লার্জ লিটল মানে ছোট লার্জ মানে বড় দ্যাট ইজ আদার অ্যাডজেক্টিভ হোয়াইট হোয়াইট হচ্ছে একটা কালার দিস ইজ অ্যাডজেক্টিভ ম্যাম এখন দেখতে পাচ্ছি ওকে নাইস তাহলে হোয়াইট দিয়ে কোনো কিছুর কালার বোঝানো হয় যত কালার আছে রেড ইয়েলো ব্লু গ্রিন সব হচ্ছে অ্যাডজেক্টিভ ওকে বোঝা গেছে দেন নাম্বার 3 তে দেখো দা লং স্নেক লং মানে হচ্ছে লম্বা লং মানে হচ্ছে লম্বা এটা দিয়ে সাইজ বোঝানো হচ্ছে কাজেই এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ এখানে মিস আর গ্রিন গ্রাস আর গ্রিন গ্রাস গ্রিন এর কালার বোঝানো হচ্ছে এটা হচ্ছে অ্যানাদার অ্যাডজেক্টিভ ওকে সো নাও উই আর গোইং টু আই এম গোইং টু আস্ক ইউ ওয়ার্ড আফটার অ্যানাদার অল অফ ইউ লুক এট দা স্ক্রিন কেয়ারফুলি এন্ড টেল টু মি আরিফিন নাম্বার 1 আরিফিন নাম্বার 1 অনুরাজ এখন অ্যানসার দিবে সবাই খুব খেয়াল করে শুনবে তাহলে তোমার বুঝতে আরো বেশি ইজি হবে স্মল ডার্টি এবং ব্রাউন সেন্টেন্স বলো আই স এ স্মল ডার্টি বয় প্লেইং উইথ আ ব্রাউন ডগ ওয়েল ডান দ্যাটস দা রাইট অ্যানসার এখানে হচ্ছে স্মল ডার্টি ব্রাউন টাং টুইস্টার মিস্টার টাং টুইস্টার নাম্বার 2 সাজিদ হাসান Number 2 little white little white well done iphone likha kar iphone what is your name you didn't write your name means ami bolte mashia mashia number 3 the long snake lay in the green grass what are the adjectives here snake এর সাইজ কি দিয়ে বোঝা যাচ্ছে snake টা বড় না ছোট long long right long হচ্ছে adjective আর grass এর কালার কি কালার হচ্ছে adjective যে কোনো কিছুর কালার adjective grass এর কালার হচ্ছে green yes green ও হচ্ছে এখানে adjective ওকে ওকে মিস মিস আমি বলতে চাই yes baba we'll ask you তুষ্টি নাম্বার 4 মিস আপনার সাউন্ডটা শোনা যাচ্ছে না ট্রাক নাইট হ্যাঁ এখানে অ্যাডজেক্টিভ কোনটা ড্রাক নাইট ড্রাক নাইট হবে না নাইট হচ্ছে নাও ড্রাক মিস আপনার সাউন্ড শোনা যাচ্ছে না আমার সাউন্ড ঠিক আছে অনেক জোরে তোমার নেট হচ্ছে বাবা ইউ সাউন্ড ইজ মিস আমি বলি উইল আস্ক বাবা একটু ওয়েট করো ইয়াশা ইয়াশা নাম্বার 5 দা মিস এখানে হবে হাংরি আর কোল্ড এক্সেলেন্ট হাংরি আর কোল্ড ভেরি গুড ওকে সবাই বুঝতে পেরেছে এটা রাইট ইয়েস মিস মিস এখন আমি টাং টুইস্টার মিস মিস আমি বলবো আবার টাং মিস আমি বলি টুডে
টাংকুইস্টার একটু পরে আবার জিজ্ঞেস করবো, পরের স্লাইডে জিজ্ঞেস করবো বাবা। আমি এখন টাংকুইস্টারটা তোমাদেরকে এক্সপ্লেইন করছি, আমাদের এখানে বলা আছে আমরা সবাই কারণ হচ্ছে সাত নম্বর স্লাইডে তো হচ্ছে আসেনি অন্য গ্রামার, সাত নম্বর স্লাইডে রিডেল আছে, সাত নম্বর স্লাইডে তো দেখা যাচ্ছে লিয়াকত তাড়াতাড়ি করো। Okay, now we are going to our this one, that is our tongue twister for today. Our snake, snake, snakes মানে হচ্ছে লুকিয়ে লুকিয়ে হাঁটা, লুকিয়ে লুকিয়ে মানে শব্দ না করে হাঁটা, snakes মানে হচ্ছে শব্দ না করে হাঁটা। Our snake, snakes, to seek, seek মানে খোঁজা, seek মানে খোঁজা, সবাই বলো snakes মানে লুকিয়ে শব্দ না করে হাঁটা, snakes শব্দ না করে হাঁটা, স্নেকস শব্দ শব্দ না করে হাঁটা, হ্যাঁ। আর সিক হচ্ছে কোনো কিছু খোঁজা, সিক খোঁজা, সিক খোঁজা, এস আই সি কে কিন্তু সিক, এই সিক, এই সিক কিন্তু সেই সিক না, এস আই সি কে সিক মানে অসুস্থ, আর সিক মানে হচ্ছে খোঁজা। তাহলে আমরা দুইটা সিক কি কি পেলাম, আমরা দুইটা ওয়ার্ড আজকে জানতে পারলাম এখানে, এই দুইটা হচ্ছে হোমোনিম, দুইটা শুনতে একই রকম লাগে কিন্তু দুইটা আলাদা আলাদা, ঠিক আছে। একটা হচ্ছে সিক, এস আই সিক, এই সিক মানে হচ্ছে অসুস্থ, এইটার উচ্চারণ যা এস ডাবল কে সিক এর উচ্চারণ তা, এই সিক মানে হচ্ছে কোনো কিছু খোঁজা। সবাই টাং টুইস্টারটা প্র্যাকটিস করো। আর স্ন্যাক মানে হচ্ছে মিল বা খাবার, আমরা বলি না পিকনিকে গেলে আমরা যখন জিজ্ঞেস করি না আচ্ছা ইভিনিং স্ন্যাকে কি আছে, মানে বিকালবেলা আমরা কি নাস্তা খাবো, স্ন্যাক মানে হচ্ছে খাবার, স্ন্যাক মানে খাবার। মিস আজকে সব এস, হ্যাঁ এস দিয়ে, স্নেকের টাং টুইস্টারে সব এসি থাকে। আমার নামের প্রথম অক্ষর এস, মিস কি নাম তোমার? সাহিল, মিস সাহিল, এই সাহিল, অনেকের নামে আমার এইচ আই আর আমি সাজিদ একটা ক্লাসের মধ্যে আমার তো আজকে মিস টাং টুইস্টারের সাথে এই টাইমে সাথে এডিট করতে আর স্লাইম এর সিটা ডাউন দা স্যান্ডি সাহিল ওইটাও আমার সাথে মিলে গিয়েছিল। এস এস সাহিল, মিস আমার নাম এখন নোভাইজার হয়ে এখানে এসটা বলতে হবে বলার সময়, এস মিস আমার মায়ের নাম শাহনাজ পারভীন, এস নেক্সট নেক্সট তুমি কথা বলো না বাবা, আর নেক্সট নেক্সট টু সিক এ স্ন্যাক, আর নেক্সট নেক্সট টু সিক, মাদার নেম ইজ রিজাল্ট, everyone do the practice, ami ekhon 4 jon 4 jon kore competition korbo tank twister er, 4 jon 4 jon kore competition korbo, that is impossible man. Our snake sneaks to seek a snack, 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 everyone do the practice. এখন সবাইকে জিজ্ঞেস করব কার কার হয়েছে, রেইজ ইওর হ্যান্ড, শুড আই রিমুভ দা স্লাইড, স্লাইড কি রিমুভ করব, শুড আই রিমুভ, আবার করা হয়েছে, করেন মিস, করেন মিস, রিমুভ করেন, তখন আবার বললো মিস রিমুভ করেন, মগজ রিমুভ করেন, রিমুভ করেন,
মিস রিমুভ করেন হ্যাঁ রিমুভ করছি এখনই রিমুভ করব ম্যাম হোয়াট নাও আই ক্যান সবার লেখা হয়েছে নাও আই ক্যান সি দ্য স্লাইড নো ম্যাম নো মি বলে লেখা হয়নি মিস আমার লেখা হয়েছে মিস মাই রাইটিং ইজ কমপ্লিট মিস আমি অনেক আগে লিখে ফেলেছি সামান লেখা ভেরি গুড ভেরি স্মার্ট দেখো ম্যাম লেখা সামান হয়নি ম্যাম লেখা হয়নি তখন হয় ক্লাস এখনো রিজাল আছে মিসের পরে যে স্লাইডটা ওটার অ্যানসার আমি অনেক আগেই বের করে রেখে দিয়েছি তাই মিটু স্ন্যাক মিটু ম্যাম লেখা শেষ ম্যাম আই এম কমপ্লিট মাই রাইটিং ইজ রিডল অ্যানসার রিডলের অ্যানসার দেখবো না কি অ্যানসার মিস মাই মিস মিস আপনার অ্যানসারটা আগে লেখা ছিল মিস এখন রিডল আমি এই রিডল দিব না তো তোমাদের মিস স্লাইড শো দেন তাহলে দেখা দিন অবশ্য মিস এই রিডল এই রিডল দিব না তখন বাংলায় দেখেছিলাম এই রিডল হ্যাঁ এই রিডল আমি স্লাইড করে দেন তাহলে দেখা তোমাদের দেখো না তোরা অ্যানসার দেখে ফেলেছো নো ওয়ার্ড চিট মিস আপনি মিস আমার যে সবাই রাইট আছে মিস অ্যানসার লেখা ছিল নাও উই উইল গো ফর দা টাং টুইস্টার আমি চারজন করে সবাইকে নিয়ে আসব কেউ কথা বলতে দিয়েছি ফার্স্ট একদম উপর থেকে ডিস করে আজকে কি রিজাল্ট সত্যি না মিস আই উইথ 7 লাইনস অফ টাং টুইস্টার আগে ফোন এসে শুনো না ক্লাসটা একটু মনোযোগ দেখো আবার থ্রি টাং টুইস্টার কন্টেস্টেন্ট থ্রি না আমি এখন হচ্ছে 6 জনকে নিয়ে আসব উই আই উইল অ্যাড देयर 6 স্টুডেন্টস ইমা রিডেল কেন হচ্ছে অ্যানসার দাও রিডেল তো ধরব না এটা টেনশন মি প্লিজ আচ্ছা 1 2 3 4 5 মিস মি ইয়েস আসলে বাবা এখানে দুইজন আসছে দুইজনকে অ্যাডমিট করে নি ওকে হ্যাঁ এই যে আমরা এখন টাং টুইস্টার স্টার্ট করব অল অফ ইউ ক্যান সি দা স্ক্রিন আমি 6 জনকে পিন করেছি সাজিদ হাসান কাব্য সাহির আমান জুবায়ের ফারহাল এই 6 জনকে পিন করেছি এই 6 জন আজকে আমাদেরকে টাং টুইস্টার বলবে আমরা দেখব কে ফার্স্ট হয় তোমাদের প্রথমে বলে দিচ্ছি আমি যখন 1 2 3 স্টার্ট বলবো তখন সাথে সাথে শুরু করবে আর 5 বার বলবে কয়বার বলবে টাং টুইস্টার 5 বার তাই 5 বার আমাদের দেওয়ার জন্য অনেক অনেক থ্যাঙ্কস এন্ড অ্যানাদার থিং আই উইল আমার মত 3 বার বললে বেশি ভালো হয় না 3 বার না 5 বার 3 বার বললে তোমরা ধরতে পারবে না ঠিক আছে আর সবাই খেয়াল করবে ওদের মুখের দিকে কে যে কেউ যদি লেট করে শুরু করো তাহলে সে কিন্তু ঘোড়ার ডিম পাবে লেট করে শুরু করা যাবে না দেখা যাবে না হ্যাঁ মিস যখন 1 2 3 স্টার্ট বলবো 1 2 3 স্টার্ট স্টার্ট বলার সাথে সাথে শুরু করতে হবে যদি লেট করো তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই ঠিক আছে একদম কারণ তুমি 1 সেকেন্ডও লুজ করা যাবে না যখন দৌড় হয় তখন বাসি কুদাওয়ার সাথে সাথে দৌড়াতে হয় যে 1 সেকেন্ড দেরি করে সে দেখবা সবার লাস্টে থাকে সে সামনে যেতে পারে না কাজে আমি যখন 1 2 3 স্টার্ট বলবো তখন সাথে সাথে তোমাদেরকে শুরু করতে হবে এই যে ছোট ছোট কম্পিটিশন তোমরা করবে এরপর স্কুলে কম্পিটিশন করবে বড় হয়ে কলেজে কম্পিটিশন করবে ইউনিভার্সিটি কম্পিটিশন করবে এভাবেই তো মানুষ কম্পিটিশন স্টার্ট করে তাই এখন টাং টুইস্টার কম্পিটিশন করব 1 2 3 স্টার্ট বলার সাথে সাথে শুরু করবে 5 বার বলবে জোরে জোরে বলবে
আর আমরা সবাই ওদের মুখের দিকে তাকাবা, কেউ চিটিং করে নাকি দেখবা, মাঝখান থেকে কোনো ওয়ার্ড বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা ওয়ার্ড বলতে হবে, কেউ চিটিং করা যাবে না, সবগুলা ওয়ার্ড ঠিক মতো বলতে হবে, সবাই ওদের মুখের দিকে তাকিয়ে থাকবা, ঠিক আছে? সবাই কি করবে? না না, এখন কেউ কথা বলবে না। Now I would like to mute everyone. যে কথা বলবে তাকে আমি জিজ্ঞেসই করবো না আজকে। Okay, we are going to start now. 1, 2, 3, start. Now everyone tell me whose one was better. এদের মধ্যে উইনার কে? মিস কাব্বো। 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 তিনবার কেন করেছো? পাঁচবার করতে হবে। আচ্ছা, এখন আমি যারা আগে ছিল তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে অ্যাড করব, ঠিক আছে? প্লিজ আমি বলি। প্লিজ পাঁচজনকে নিয়ে আসছি বাবা, একটু ওয়েট করো, এক্ষুনি নিয়ে আসবো। ম্যাম আর ইউ সি মাই টাঙ্কি? মিস আমি বলি। মিস আমি তো অনেক আগে বলে ফেলেছিলাম পাঁচবার। আচ্ছা, ইয়াশি আসবা, এখানে তো ইয়াশি আসা, দুইজন তো একসাথে। ওকে, দুইজনকে একসাথে দিচ্ছি। আর এটা কে? জুবায়ের। আচ্ছা জুবায়ের, হ্যাঁ জুবায়ের, তোমার টাং টুইস্টার অনেক সুন্দর হয়েছে, জুবায়ের লিখেছে, ভেরি ওয়েল ডান। তারপর হচ্ছে আপু সেম লিখেছি। এরপর হচ্ছে মিস আমিও লিখেছি, এই যে। ওকে, ভেরি গুড। মিস আমি ইয়াশি আসবা, আমি ফ্যাভরিট, মিস আমি সরি, আমিও নোট করে ফেলেছি। ইয়াশি আসবা, প্র্যাকটিস করো। তুমি একটু দেখেছিলে? ও দেখে বলা যাবে, অসুবিধা নাই, তাড়াতাড়ি বলতে হবে, দেখেই তো বলবো, তাই না? এটা তো তোমরা জোরে জোরে বলবে, আর কয়বার বলবে? নামগুলো বলবেন কে কে? ইয়াশি, ইয়াশা, ইয়াশপি, স্বপ্নীল, সিন্দিদ, মাসিয়া, আনা, আহমেদ, জারি। তোমাদের যেটা বলেছি তোমরা ওদের মুখের দিকে তাকিয়ে থাকবে, কেউ যেন চিটিং করতে না পারে, কোনো ওয়ার্ড যেন বাদ না দিতে পারে। আমাদের ইয়াশি কিন্তু, ইয়াশা কিন্তু খুব ভালো করে চিটার ধরে, ও মুখের দিকে তাকিয়ে থাকে। বাসা থেকে আরেকজন বলে দিলে তখন টাং টুইস্টার হবে না সিন্দিদ। হ্যাঁ ঠিক আছে, এই তো, ভেরি গুড। এখন আমরা শুরু করবো। ওকে, 1, 2, 3 এখনো কে বলছে টাং টুইস্টার? নাও যখন বড় কম্পিটিশনে যাবে তুমি অনেক, আমরা তোমার জন্য সবাই এই উইশ করি।
ওকে থ্যাংক ইউ মিস এখন হচ্ছে এর পরে যারা আছে তাদেরকে ধরবো যারা যারা কনফার্ম করেছো তাদেরকে অনেক থ্যাঙ্কস তোমরা ভালো করে প্র্যাকটিস করবে ঠিক আছে মিস ক্যান ইউ হিয়ার মি ইয়েস আই ক্যান হিয়ার ইউ বাবা ওকে আমি কিন্তু এখন অ্যাড করছি একজন একজন করে আরিফিন আরিফিন কি পানি খাবা গলায় জোর আছে না নাকি মাঝখানে বলবো আমি আমি একটু পানি খেয়ে আসি আরিশা খান বুশরা তুমি আমি পানি খেয়ে আসি হ্যাঁ এখন পানি খাওয়া যাবে না মিস তিনবার বললে কেমন হয় তিনবার বলতে দিলে চিট করবে মাঝখানে 10 টাইমস মিস দুইবার না 10 টাইমস না 10 টাইমস বেশি সময় লাগে তিনবার বলতে দিলে দুইবার বলে ছেড়ে দিবে 10 টাইম বেশি হয়ে যায় এটা বলে যেটা হয় ধরা যায় না কম্পিটিশন তো কম্পিটিশনটা একটু পাঁচবার অ্যাটলিস্ট পাঁচবার না 6 টাইম করে দেন তাহলে আচ্ছা এখন হচ্ছে আমি চার টেস্ট দিয়েছি আর কার কার বাকি আছে সাজিদ রহমান সাজিদ রহমান তোমার কিন্তু অ্যাড করেছি আচ্ছা আমি এখন কাকে কাকে অ্যাড করেছি তাদের নাম বলছি সাজিদ হাসান মিস এর আগে সাজিদ রহমান অনন্ত তো ছিল না এটা এটা সাজিদ হোসেন ছিল হ্যাঁ হোয়াট নো প্লিজ নো আচ্ছা আরিফ আরিফিন চলে এসেছে আরিফিন হবে না আরিফিনকে আগে আমি একদম আমাকে প্লিজ দিবেন না প্লিজ আমাকে একবার ধরে না আমার লাগছে আকে দেই মিস 7:30 বাজতে আর মাত্র 6 মিনিট বাকি আমি পারবো না হয়ে যাবে নো প্রবলেম আচ্ছা আরিফিন ও আমি আরিফিনকে আরিফিন জুবায়ের ভেবেছি ওর তো জুবায়ের লেখা সরি আরিফিন আমি তোমাকে জুবায়ের ভেবেছিলাম ওকে আরিশা খান সাকিব হাসান উশরা শ্যামলী পল আরিফিন এই পাঁচজন এখন শুরু করবে ঠিক আছে আর ইউ রেডি লেটস স্টার্ট আর আমাকে মানে মিস আমাকে আর কে জয়েন করতে চাও একবার করে ছাড় দেওয়া যাবে না মিস আমি পারবি দিয়েছি তুমি বারবার এত কথা বলো কেন ক্লাসে তোমাকে দিয়েছি তো বাবা আচ্ছা আর কে কে দিবে প্লিজ রেইজ ইওর হ্যান্ড মানহা আমরা মিস দ্য লাস্ট স্লাইড কি টাঙ্কু স্টার নাকি আরো আছে না একটা রিডল আছে এবং রিডল যেটা তোমরা দেখেছো সেই রিডল আমি দিব না যে রিডল দিয়েছি সেই আপনি কি একটা কোনো রিডল না আপনি কি কোনো রিডল দিবেন আপনি অনেক রিডল দিবেন আপনি কেন রিডলটা দিবেন না আমি দিব না আগে অ্যাড করে নেই তারপরে ওকে নাও অল অফ ইউ ক্যান সি আরিশা খান টার্ন অন ইউর ভিডিও আমি সবার নাম বলছি সাজিন হাসান আরিশা খান বুশরা স্বপ্নীল স্বপ্নীল কি আগে করেছিলে স্বপ্নীল তো বোধহয় আগে একবার করেছো তাই না আমি একবার আগে করেছিলাম একবার আচ্ছা আচ্ছা ওকে সাইমাকে দিচ্ছি আচ্ছা এখানে 9 জন আছে সাজিন হাসান আরিশা খান বুশরা ফারহাল তো আগে করেছে একজনকে দিচ্ছি আরেকজন চলে আসছে
আচ্ছা একটু দেখি সবাইকে মিস ফারহানের জায়গায় আমি করি তোমাকে তো দিয়েছি ওকে মিস ফারহানের বদলে আমি করি আচ্ছা আমি কি ম্যাম আইফোন লিখা হোয়াট ইজ ম্যাম আমি এখন আমাদের ক্লাস আমাদের আমাদের ক্লাস হ্যাঁ আর 3 মিনিট বাকি আছে আমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে আমরা এখনি শেষ করব এখানে যে 9 জন আছে তাদের নাম বলছি সাজিন হাসান আরিশা খান বুশরা স্বপ্নীল পারবিন ফাতিমা তাবাসসুম ইশিকা ইশিকা কারনির ভিডিও সাইমা আরেকজন হচ্ছে আইফোন আইফোন তোমার হোয়াট ইজ ইউর নেম বাবা আইফোন লিখা মাই নেম ইজ ম্যাম আমি বলিনি তাই কথা বলো কেন কথার মাঝখানে বলো হোয়াট ইজ ইউর নেম বাবা মাই নেম ইজ নুসাইব ইসলাম বাংলা মিস কিন্তু মানে আমি লিখ যখনই হই তখনই তোমার নাম হচ্ছে বাংলা ওর নাম হচ্ছে বাংলা হ্যাঁ কি সুন্দর নাম কে রেখেছে তোমার এই নাম বাবা আমার অসুন্দর সুন্দর নাম ধন্যবাদ মিস ওকে আচ্ছা কথা বলবে না বেস্ট অফ লাক ফর ইউ উই আর গোয়িং টু স্টার্ট নাও ওয়ান টু থ্রি স্টার্ট সবাই আমাকে একটু বলো হুজ ওয়ান ওয়াজ বেটার হিয়ার কারটা সবচেয়ে ভালো ছিল এখানে আমরা দুইজন উইনার পেলাম এবার তাসমিয়া আলম তুষ্টি ওকে কংগ্রেচুলেশনস টু অল অফ ইউ এভরিওয়ান গিভ দেম এ বিগ ক্লাপ everyone give them a big সবাই জোরে তালি দাও অনেক জোরে তালি দাও congratulations parvin parvin and kushi congratulations to you and thank you everyone for supporting them and for giving that class to them okay আমরা এখন পরের স্লাইডে যাব last slide time শেষ middle দিয়ে ক্লাস শেষ মিস আচ্ছা এখন হচ্ছে হোয়াট হ্যাজ মেনি কিস কিস মানে হচ্ছে চাবি কার অনেকগুলো চাবি আছে কথা বলবে না কেউ কেউ অ্যানসার বলবে না কথা বললে কিন্তু ডিসকোয়ালিফাই মেনি কিস মানে হচ্ছে কার অনেকগুলো চাবি আছে মেনি কিস মানে অনেকগুলো চাবি বাট ক্যান্ট ওপেন আ সিঙ্গেল ডোর সিঙ্গেল মানে একটা একটা দরজাও খুলতে পারে না আমরা জানি যে একটা দরজার দুইটা তিনটা চাবি থাকে কিন্তু ওর অনেকগুলো চাবি আছে সে কোনো দরজা খুলতে পারে না কোন জিনিসের কিস থাকে কিন্তু মিস আমি বের করে ফেলেছি আই ওয়েট মিস আমি বের করে ফেলেছি ওয়েট করো কথা বলো কেন এই যে এখন আমি মিউট করে দিব সবাইকে যে বলেছে বের করে ফেলেছি তাকে অ্যানসার জিজ্ঞেস করব না ওকে নাও অল অফ ইউ লুক এট দ্য স্ক্রিন আমি এখন স্ক্রিনটা রিমুভ করে দেই সবাইকে অ্যানসার জিজ্ঞেস করো ইয়েস স্যার ইয়েস মিস না হচ্ছে কার অনেকগুলো চাবি আছে কিন্তু কোনো দরজা খুলতে পারে না এটা হচ্ছে রিডল হ্যাঁ এখন আমি একজন একজন নো ওয়ান শুড টক নাও ওকে ফার্স্ট আই উইল আস্ক আমি সবার আগে জিজ্ঞেস করব ফারহাল ফারহাল কার অনেকগুলো চাবি আছে কিন্তু দরজা খুলতে পারে না হোয়াট হ্যাজ মেনি কিজ বাট ক্যান্ট ওপেন আ সিঙ্গেল ডোর বলো তোমার যা মনে হয় তুমি বলো হ্যাঁ জোরে বলো
answer jeta mone hoy bolo no problem I am going to himma himma bolo farhal tumi answer mone koro ki hote pare yes I want to say wait ekjon kore kotha bolo na ekjon ekjon kore himma unmute kore dao ha bolo himma piano piano himma boleche piano thank you now I will go to ekjon ekjon kore jabo mr tank twister ওর নামটা তো আমি ভুলেই যাব মশারি মশারি কার অনেকগুলা চাবি আছে কিন্তু দরজা খুলতে পায় না মশারির চাবি কোথা থেকে আসছে মশারিতে ঢুকতে চাবি লাগে ওকে ইট ওয়াজ এ গুড অ্যানসার থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ সো মাচ সাজিদ সাজিদ অনেক ফানি ফানি অ্যানসার দেয় শুনতে মজা লাগে আচ্ছা কাব্য স্যার মিস পিয়ানো কাব্য বলেছে পিয়ানো ওকে একজন বলেছে মশারি আচ্ছা নাও আই এম গোইং টু মানহা খান মজলিস মানহা হ্যান্ড ওকে নাইস অ্যানসার আমরা দেখো কতগুলো অ্যানসার পেয়েছি হ্যান্ড মশারি পিয়ানো ফাতিমা দাবাসুম ফাতিমা মিস আই ওয়ান্ট টু সে ওয়েট একজন একজন করে বলো ফাতিমা একজনের কত বুদ্ধি আমাকে বলছে মশারি হাত তালা পিয়ানো মাই গড কত অ্যান্সার বলছে আমাকে মাঙ্কির চাবি আসবে কোথার থেকে আমরা আবার রিডলটা দেখি হ্যাঁ তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে পিয়ানো পিয়ানোর অনেকগুলা কি থাকে পিয়ানো যেটা দিয়ে বাজানো এখন আমি ক্লাস শেষ করবো টাটা বাই বাই এভরিওয়ান সি ইউ ইন দা নেক্সট ক্লাস Miss, I'm going to drawing.